কিরকম লাগতেছে? অসম অসম। বাইম কই? বাইম কোথায়? এই যে বাইম, এটা লেজ। এই যে বড় বাইম দেখতে পাচ্ছ? অসম অসম। খালি ওয়াও দেখতে লাগতেছে পাচ্ছ? মাছটা। বিক্রম শেষ পর্যন্ত কি মাছটা ধরা হইলো? বিক্রম ধরা হইলো? বাস জুলি কমপ্লিট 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 মাছ ধরা আমাদের। এই যে বন্ধুরা, এই নৌকাটার তলে ছিল দুইটা বড় বড় বাইম। আমরা বাইম দুটোকে ধরে ফেলেছি। দেখতে পাচ্ছ এই যে দুইটা জোড়া বাইম ছিল, দুইটাকে আমরা ধরে ফেলেছি শেষ পর্যন্ত। যাই হোক, এটা কিন্তু ঠিক কথা এই যে না, দীপু কি এটা বলবে? কিন্তু স্বামী-স্ত্রী হ্যাঁ ছিল। স্বামী স্ত্রী ছিল, কিন্তু আমরা ধরে ফেলাইলাম অ্যাকচুয়ালি আর কি। এটা কিন্তু কাজটা ঠিক করা হয়নি। দেখতে পাচ্ছ এই যে এই দুটাকে আমরা ধরলাম এখনই।